Welcome to the river fishing Murshidabad. নমস্কার, রিভার ফিশিং মুর্শিদাবাদ ইপসিলনের পক্ষ থেকে সকলকে আন্তরিক শ্রদ্ধা শুভেচ্ছা নমস্কার এবং প্রত্যেক মৎস্য শিকারী বন্ধুদেরকে শুভ বিজয়ার আন্তরিক শ্রদ্ধা প্রীতি শুভেচ্ছা এবং প্রত্যেক সিনিয়র গুরুজন শিকারীদেরকে আমার প্রণাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভ বিজয়া। দেখতে থাকুন ভিডিও। কালকে আমি মাছ ধরতে যাব, তো ফার্স্ট মর্নিংয়ে বেরিয়ে যাব। মাছ নদীতে হচ্ছে এবং প্রচুর পরিমাণে হচ্ছে, যার জন্য জায়গা পাওয়া খুব মুশকিল। শিকারি প্রচুর, জায়গা কম, এবং এখানে যে যত আগে যেতে পারবে ঘাট সে তত পাবে। তো কালকে ভোরবেলায় বেরিয়ে যাব। তা আমি এখন ভাত পোলাও বানাচ্ছি। ভাত পোলাওটা দেখুন, ভাত পোলাও বানাচ্ছি আমি ওভেনে, দেখি ভাত পোলাও হচ্ছে। আমি ভাত পোলাও বানাচ্ছি, কালকে ভোরবেলায় বেরিয়ে যাব। ওই জন্য ভাত পোলাও বানিয়ে নিচ্ছি। ভোরবেলায় হয়তো আপনাদেরকে দেখাতে পারবো না, ডাইরেক্ট আমি হয়তো একদম টোপ ফোপ ফেলার পরে আপনাদেরকে দেখাবো, বা মাঝখানে হয়তো টোপ ফোপ মাথা ফাতা দেখাবো। অনেকে কমেন্ট করে দাদা টোপ মাথা দেখাচ্ছেন না এখন, টোপ মাথা দেখাবো। মশলাগুলো দেখুন, এবং মশলাগুলো এরকম এলাচ, জয়িত্রী ফুল, তেজপাতা, দারচিনি দিয়ে যে ভাত পোলাও আপনাদেরকে দেখেছিলাম সেই ভাত পোলাও বানানো হচ্ছে। হ্যাঁ, দেখা হচ্ছে নদীতে, দেখতে থাকুন ভিডিও। কালকে ছাতুর টোপ ফেলবো। 3টে ছাতু লাড্ডু আর 2টো সাদা টোপ। বেশি খাচ্ছে আমরা রুই মৃগেল মাছ। তো রুই মৃগেল মাছ সাধারণত সাদা টোপের মাছ, কিন্তু তবু আমরা ছাতু ফেলি। কাতলাও এসেছে, কাতলাও খেয়েছে। তো ছাতু আর ছাতুর লাড্ডু ফেলবো আর সাদা টোপ ফেলবো। দেখতে থাকুন ভিডিও, দেখা হচ্ছে একদম ডাইরেক্ট নদীতে ভোরবেলায়। দেখতে থাকুন ভিডিও। গুড মর্নিং, চলে এসেছি নদীতে। এই যে সব মালপাট বের করছে কেশববাবু। সব মালপাট বের করছে, দেখি কি হয়। ফেলি, তারপর দেখাচ্ছি আপনাদেরকে ভিডিও। কেশব সকাল থেকে বসেছিল, ওই ছোট ছোট 2টো মাছ পেয়েছে, আর আমি এইমাত্র ঢুকলাম। প্রায় বাজে আপনাদের প্রায় 10:30টার ওপর। দেখতে থাকুন, আমি এলাম, দেখি 3টে ছাতুর লাড্ডু আছে, 2টো সাদা টোপ আছে। ওই দিক ডান দিকেটা আছে ব্রহ্মাস্ত্র, ঢিল পড়ে যাচ্ছে কন্টিনিউ। ছোটো মাছ ফাছ খেয়েছে না কি জানে, আমি কিছু বুঝতে পারছি না। দেখি কি সমস্যা। তল ভাষায় কাতলা। ঠিক আছে, ঠিক আছে, বেশ। ব্রহ্মাস্ত্রতে, এই যে ব্রহ্মাস্ত্র যে দিয়েছিলাম, এই ব্রহ্মাস্ত্রতে আপনাদের একটা কাতলা হলো, দেখলেন। কেশব নাই, তুলা দেখতে পারেনি কো। তো ব্রহ্মাস্ত্র আপনারা বানিয়ে নেবেন। আবার আমি টোপ দেবো, আটার টোপ, সেই আটার টোপ, যে আটার টোপ আপনাদেরকে দেখিয়েছি, সেই আটার টোপেই। ওই তো টোপ দিব, হুইল দেখ তুই কি করছিস তা। তো সকালে আসছে আবার টোপ গাঁথি। ঠিক আছে, দেখতে থাকুন। আমি টোপ গেঁথে ফেলি আবার। বন্ধ করে মাছ
নয়ন কতগুলো মাছ পেয়েছি দেখাও দিকে একবার ভাই। নয়ন বড়োয়া থানার সামনে বড়শি ব্যবসা করে, চার মশলার ব্যবসা করে। যদি কেউ চার মশলা কিনতে চান নয়নের সঙ্গে যোগাযোগ করবেন। দেখুন আজকের মাছ, সুন্দর মাছ হয়েছে নদীতে, সুন্দর সুন্দর রুই কাতলা হয়েছে, সুন্দর মাছ হয়েছে। এখনও বসে আছে, আশা করি সন্ধ্যে পর্যন্ত আরও হবে। হ্যাঁ, আজকে ভালোই মাছ খেয়েছে। ঠিক আছে, চলুন দেখতে থাকুন ভিডিও। কাজে দেখছি হাওয়া পাল্টে গেল, বৃষ্টি আসবে মনে হচ্ছে তো। বলা দরকার নেই, শুধু ভিডিও। পোজ করে দাও ভিডিওটাকে, কোনো দেখো কোনো ইয়ে আছে, দেখো মোটা ভাড়াটা খুঁজো। ধরে দিছ হ্যালো বন্ধুরা, দেখুন নদীতে বসে আছি, ছিপ লাগিয়ে দিয়ে নদীর পাড়ে বসে আছি। বৃষ্টি পড়ছে টিপটাপ করে, মাথায় ফেটা ফেটা বেঁধে বসে আছি। হ্যাঁ, মাছ ধরা কি নেশা। দেখুন ওয়েদার, হ্যাঁ চকচক করছে কিন্তু চকচক না। মোবাইলে লাগছে চকচকে, কিন্তু চকচকে না। সব ছিপ টানানো আছে, আমাদের 3খানা ছিপ টানানো আছে, আর দুটো নামানো আছে। দেখুন দুটো নামানো আছে, আর একটা ফিডার পপ আপ দেওয়া আছে, আর 3টে সুজির লাড্ডু, আর ওটাতে ব্রহ্মাস্ত্র দেওয়া আছে। ব্রহ্মাস্ত্রের সব থেকে বড়ো কাতলাটা খেয়েছে, যে সাদা টোপ দিয়েছিলাম আটার, ওই আটার টোপই কাতলাটা খেয়েছে, বড় কাতলাটা। তবে মাছ হয়েছে, খুব সুন্দর মাছ হয়েছে। হ্যাঁ, নেট তুলবো তখন আপনারা দেখে দেখাবো।
আর কিছুক্ষণ থাকবো, বৃষ্টি পড়ছে, ওয়েদার খারাপ বুঝতেই পারছেন, হ্যাঁ বৃষ্টি পড়ছে। তো এই নদী চলে যাচ্ছে বয়ে। ঠিক আছে, দেখতে থাকুন ভিডিও। ঠিক আছে, কিছু করার নাই, কিছু দেখতে পাওয়া গেছে না, আর কিছু দেখতে পাওয়া গেছে না এখন। নাও ব্রাইটনেস বাড়াও আর যাই বাড়াও। এই দেখুন মাছ, রাত হয়ে গিয়েছে। তোমার মোবাইলটা টর্চ লাইটটা মারো। দেখো এইখানে 3টে ডিম তো ভরা আছে। 6টা? হ্যাঁ 6টা? 6টা কেন হবে? তাই তো, এই তো 6টা কেন হবে? 6টাই তো মাছ। তো বেরি পালিয়েছে নাকি? হ্যাঁ বেরি পালিয়েছে। মাছ না 6টা কেন? ওই যে একটা 7টা হয়। 1 2 3 4 5 6টাই তো। তাহলে যাই হোক, কিছু একটা সমস্যা হয়েছে, দেখছি কি মাছ। আজকে অন্ধকার হয়ে গেছে, লাইটটা জ্বালো একবার। খাবো বেশ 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 বেশ, তুমি লাইটটা জ্বালো, দেখছি। এই দেখুন বন্ধুরা, মাছ নেট কোথাও মনে হয় ছিঁড়া আছে, মাছ বেরিয়ে পালিয়ে গেছে। 10টার ওপর তো মাছ ছিল, কিন্তু মাছ তো দেখা যাচ্ছে না। 1 2 3 4 5 6টা মাছ দেখতে হয়েছে। সুপ্রিয় দর্শক, আমাকে ক্ষমা করে দেবেন, নদীতে বৃষ্টি পড়ছিল, যার জন্য আমি মাছ দেখাতে পারিনি। এইটা হচ্ছে প্রায় 2 কিলো সাইজের কাতলা। আর এই মাছগুলো সব ঢালো একটা একটা করে, সব সাইজ করে ওখানে। আর বাকি সব এই দেখুন, সব এক জায়গায় সাইজ করে লম্বা করে পরপর। রুই, নাদিম রুই, কাতলা, হ্যাঁ 3টে মাছ বেরি পালিয়েছে। আর আজ কপাল খারাপ, হ্যাঁ 3খানা মাছ আমাদের জাল থেকে বেরিয়ে গেছে, মুখটা আটায়নি গো। আমি মাছ ধরেছি, আনন্দে রেখে দিয়েছি, অথচ মাছ পালিয়ে গেছে। এটাই সব থেকে বড় মাছ। একটা ধরে তুলে ছবি তোলো কেশববাবু, এই দেখুন। তো দেখতে থাকুন নদীর ভিডিও। ছুটি পড়ে গেছে, আর কাল থেকে আপনাদেরকে অবশ্যই আনন্দ দিতে পারবো। আশা করি আপনাদের আশীর্বাদে আনন্দ কম বেশি দেবো। হ্যাঁ, তো যেখানে বেশি মাছ হয় সেখানে আমরা জায়গা পাচ্ছি না, রাত 12টা 1টার সময় যেতে হচ্ছে, সেখানে আমরা যাওয়ার ক্ষমতা নেই, অত রাত্রে আমাদের যাওয়ার ক্ষমতা নেই। যাই হোক, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, আর লাইক একটা অবশ্যই দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে।